নমস্কার বন্ধুরা, বার্ড ওয়ার্ক চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনার খাঁচা এবং অ্যাভিয়ারিতে আপনার পাখিগুলি সুস্থ আছে। আমি একটা সম্পূর্ণ ইউনানি মতে প্রস্তুত একটা ওষুধ ইউজ করি, সেই বিষয়ে আপনাদের বলবো। আমি এটাকে ব্যবহার করে সুফল পেয়েছি এবং মনে করেছি যে আপনারাও এটাকে ব্যবহার করুন। তার আগে একটু বলে রাখি, আমি কোনো কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করছি না। এটা আমি ব্যবহার করে যেহেতু সুফল পেয়েছি, আমার মনে হয়েছে যে আপনাদেরও বিষয়টি জানাই, আপনাদেরও শেয়ার করি। এই জন্যই আজকের এই ভিডিও। আরেকটু কথা বলে রাখি, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের উৎসাহিত করবেন। এই ওষুধটির কোনো সাইড ইফেক্ট নেই। যেহেতু ইউনানি মতে তৈরি, সেহেতু অ্যালোপ্যাথিক ওষুধগুলোয় অ্যালোপ্যাথিক যে অ্যান্টিবায়োটিক আছে, এই অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করলে পাখিদের নানান ধরনের ক্ষতি হয়, বেশি মাত্রা হয়ে গেলেও ক্ষতি হয়। সেই জন্য এই ওষুধটা ইউজ করে দেখেছি, পাখির প্রায় 99% রোগ মুক্ত থাকে। ওষুধটির নাম শেফা ই হায়াত। দেখুন, শেফা ই হায়াত। ওষুধটার দাম বেশি নয়, আমি খুলছি। এটা 7 ml একটা প্যাক। বদ্রি অর্থাৎ বদ্রিকা, যেটাকে বাজিজ বলা হয়, ককটেল, প্যাসলেট, লাভবার্ড, পায়রা, আপনি ইচ্ছা করলে আপনার পোষা হাঁস মুরগিকেও এটা খাওয়াতে পারেন। দেখবেন নানান ধরনের রোগ থেকে পাখিরা মুক্ত থাকছে। আমি একটু এর গায়ে লেখা উপকারিতা কি সেটা একটু পড়ে শোনাই। উপকারিতা: কৃমি, বদহজম, ল্যাংড়া হওয়া, ঘাড় বেঁকে যাওয়া, চুন বা সবুজ পায়খানা, সর্দি, কাশি, ভাইরাসজনিত জ্বর অর্থাৎ বার্ড ফ্লু, বসন্ত ও কলেরার মতো মারণ রোগের অব্যর্থ ওষুধ। এ কেমিক্যালস প্রাইভেট লিমিটেড। এমআরপি আছে 30 টাকা। প্যাকেটটার ভিতরে ছোট্ট একটা কাগজ, ছাপানো কাগজ থাকে। আমি একটু এটাকেও আপনাদের পড়ে শোনাই কি আছে সেটায়। শেফা ই হায়াত, সম্পূর্ণ ইউনানি মতে প্রস্তুত। নির্ভয়ে করুন খামারে গৃহপালিত হাঁস, মুরগি, পায়রা, কোয়েল, টিয়া, মুনিয়া, বদ্রি, ফ্রিন্স ইত্যাদি শৌখিন পাখি জাতির চাষ আর নিয়মিত খাওয়ান শেফা ই হায়াত। ঘরে তুলুন অধিক লাভ। তারপরে ডোজ সম্বন্ধে যেটা আছে সেটাও একবার পড়ি। প্রতিষেধক হিসাবে সুস্থ পাখিকে শেফা ই হায়াতের সঙ্গে সমপরিমাণ লিভোটেন সিরাপ জলের সঙ্গে মিশিয়ে 7 দিন অন্তর ওজন অনুসারে একবার খাওয়ালে সকল প্রকার অসুখ থেকে মুক্ত থাকে, ওজন ঠিক থাকে এবং ডিম বেশি দেয়। পাখির ওজন 0 থেকে 100 গ্রামের মধ্যে থাকলে হাফ থেকে 1 ফোঁটা, 100 থেকে 500 গ্রাম হলে 2 থেকে 3 ফোঁটা, 500 গ্রাম থেকে 1 কেজি হলে 5 থেকে 6 ফোঁটা দিনে 2 বার, এবং তার অধিক ওজন হলে ওই হিসাবে শেফা ই হায়াত অন্তত 5-7 দিন খাওয়ান। বসন্ত এবং যে কোনো ঘায়ে কিংবা ডানা ঝুলে যাওয়া অবস্থায় উন্ডসেপ লোশন দ্বারা দিনে 2 বার স্প্রে করুন। ঘাড় বেঁকে যাওয়া অথবা ল্যাংড়া হওয়া অবস্থায় মুক্তধারা প্রয়োজন মতো আক্রান্ত স্থানে মালিশ করুন অথবা ডাক্তারের পরামর্শ নিন। 7 ml ফাইন পাওয়া যায়। 7 ml অর্থাৎ 300 ফোঁটা। 25 ml পাওয়া যায়। 25 ml অর্থাৎ 1000 ফোঁটা। 100 ml পাওয়া যায়। 100 ml অর্থাৎ 4000 ফোঁটা। এক পাশে বাংলায় লেখা আছে, এক পাশে হিন্দিতে লেখা আছে। আপনারা ইউজ করার আগে খুব ভালোভাবে এই কাগজটা পড়ে নেবেন। তবে আমি যেভাবে এটাকে ইউজ করি, জলের সঙ্গে মিশাই, সেটাই দেখাবো কিভাবে জলের সঙ্গে মিশাচ্ছি, কতটা জলের সঙ্গে মিশাচ্ছি।
প্রথমে সিলটা কেটে নিচ্ছি। এরপরে একটা জীবাণুমুক্ত সুচ দিয়ে এটাকে একটু ফুটো করে নেব, যাতে ড্রপ দিতে সুবিধা হয়, ড্রপ কাটতে। আমার কাছে এই যে বোতল দেখছেন, এই বোতলে 300 ml মতো জল আছে এবং জলটা নিশ্চয়ই জীবাণুমুক্ত। জল ফুটিয়ে নিয়ে তবে ঠান্ডা করে সেই জলটাই বোতলে রাখা আছে। 300 ml জলের সঙ্গে আমি মেশাচ্ছি 30 ফোঁটা ওষুধ, 30 ফোঁটা সেফি-ই-হায়াত। ভালো করে মিক্স করে নিলাম। এবার যে খাঁচায় বা যে এভিয়ারিতে যতটা জল দরকার আমি সেইভাবে প্রত্যেকটা করে ডিভাইড করে দিচ্ছি। আপনার খাঁচায় বা অ্যাভিয়ারিতে পাখিগুলির যে কোনো সমস্যা আমাদের জানান, আমরা চেষ্টা করব সেই সমস্যার সমাধান করতে। আবার দেখা হবে অন্য সমস্যার সমাধান নিয়ে আগামী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।